আসসালামু আলাইকুম। তাসফিয়া ড্রয়িং একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক স্বাগতম। অনেক দিন পর আজকে আমি নতুন ড্রয়িং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ অনেক অসুস্থ ছিলাম। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আবার সুস্থ হয়েছি এবং আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর আমাদের এখানে এত বেশি বৃষ্টি পড়ছে কয়েকদিন ধরে যে চারপাশে আসলে একদম বন্যা হয়ে গেছে। পানির জলাবদ্ধতার কারণে একদম হাঁটাচলাই করা যাচ্ছে না। তো এই এত সব বৃষ্টি দেখে মনে হলো যে কেন একটা বৃষ্টি পড়ার একটা দৃশ্য আঁকা যাক। তাই ভাবলাম যে একটা সুন্দর একটা বৃষ্টি স্নাত সকালের একটা ছবি আঁকি, যেখানে থাকবে একটি মেয়ে একটি ছাতা নিয়ে দাঁড়িয়ে আর বৃষ্টি ধরার চেষ্টা করছে এমন একটা এক্সপ্রেশনের একটা ছবি আমি আঁকার ট্রাই করছি। এখানে দূরে একটি নৌকা থাকবে এবং নদীটা দেখা যাবে। আমি এখানে প্রথমেই বলে নিচ্ছি যে ব্যবহার করছি আমি আর্ট পেপার আর ফ্যাবার ক্যাসেলের 6B পেন্সিলটা ইউজ করছি। এই পেন্সিলটা যদি ইউজ করেন তাহলে খুবই স্মুথলি আঁকতে পারবেন, বেশি চাপ দেওয়ার প্রয়োজন হবে না। একটি দূরে গাছ এঁকে নিচ্ছি। সুন্দর করে দৃশ্যটা মোটামুটি পেন্সিল দিয়ে এঁকে নেওয়া শেষ করে আমরা রং করব। আর আজকের দৃশ্যটা আঁকবো আমি পেন্সিল কালার দিয়ে। এখানে মোটামুটিভাবে পেন্সিল দিয়ে যে স্ট্রাকচারটা দৃশ্যর সেটা আমি এঁকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেন্সিল কালার বক্স থেকে পেন্সিল কালারগুলো ইউজ করলাম। প্রথমেই ছাতাটা আঁকছি আমি আকাশ থেকেও শুরু করতে পারতাম, বাট যেহেতু এখানে ছাতাটা অনেকটা জায়গা দখল করে আছে, আমার হুট করে কেন জানি ছাতাটা আঁকতে ইচ্ছে করলো। তো ছাতাটা আমি সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য এখানে হলুদ কালারটা ইউজ করছি। এখন আকাশে গাঢ় নীল দিয়ে শুরু করেছি। আর আকাশটা আমরা প্রায়ই দেখি যে উপর থেকে গাঢ় নীল হয়ে তারপর হালকা নীলের যে কম্বিনেশনটা সেটা করা হয়। আর যেহেতু বর্ষাকাল, আকাশ একটু গাঢ় গাঢ়ই থাকে, সেটা ফুটিয়ে তোলার একটু ক্ষুদ্র চেষ্টা। আপনাদেরকে বলে রাখি যে এটা যেহেতু পেন্সিল কালার, তাই যতটা সম্ভব ফুটিয়ে তোলার আমি চেষ্টা করছি। প্রপার একদম যে কালার কম্বিনেশনটা সেটা না হলেও দেখতে একদম প্রাকৃতিক যে ব্যাপারটা সেটা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আর সবসময় আমি আমার ভিডিওগুলো তৈরি করি মূলত যারা একদম বিগিনার, যারা একদম কেবল নতুন শিখছে বা বাচ্চাদেরকে শেখাতে চাচ্ছে খুব সহজ উপায়ে, তাদের জন্য। খুব বেশি যারা প্রফেশনাল বা যারা খুব বেশি আঁকাআঁকিতে দক্ষ, তাদের জন্য আমার ভিডিও আসলে নয়, বাট তারাও আসলে দেখতে পারেন, সমস্যা নেই। আর আমার এই ভিডিওতে অনেক ধরনের ভুল ত্রুটি থাকতে পারে, তো আপনারা সেগুলো কমেন্ট করে জানাবেন কার চোখে কেমন কি ভুল, যে কোনটা, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি কমেন্ট পেলে খুশি হই। এটাই আর কি। আর ভবিষ্যতে কি কি কনসেপ্টের উপর আমি দৃশ্য আঁকবো বা ছবি আঁকবো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ছবি আঁকার। তো দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতেই এর মধ্যে যে নদীটা সেটা আমি মোটামুটি এঁকে নিয়েছি। আর যেহেতু আমি উপর থেকে গাঢ় নীল দিয়ে শুরু করেছি, তাই নদীর নিচটা উল্টোভাবে গাঢ় নীল দিয়েই শেষ হবে। আর মাঝখানে পুরোটা হালকা নীলের কম্বিনেশনটা থাকবে। আর আমি কালারগুলো মিলিয়ে নিয়েছি। আমি দূরের দৃশ্যটা এঁকে নিচ্ছি। দূরের দৃশ্যটা গাঢ় সবুজ দিয়ে এঁকে নিলাম। আমি প্রায় সময় দেখবেন আমার দৃশ্যতে আমি দূরের এই দৃশ্যটা ইউজ করি। এটা আসলেই ভালো লাগে, আর এটা অনেকটা জীবন্ত যে ভাবটা সেটা ফুটিয়ে তোলে। গাছের কাণ্ডটা রং করে নিচ্ছি। যেহেতু বৃষ্টি পড়ছে, এরকম একটা দৃশ্য আমি আঁকছি, তাই গাছটা একটু ডিপ রাখবো, মানে একদম বৃষ্টির পানিতে ভিজে গাঢ় কালার যে হয় সেটাই আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব। কাণ্ডটা একটু গাঢ় রাখবো, এটাই।
পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পাতাগুলো যে নিচ থেকে শুরু করছি গাঢ় কালার দিয়ে, গাঢ় যে সবুজ রঙটা সেটা দিয়ে আমি পাতার নিচের অংশগুলো এঁকে নিচ্ছি। এবার উপরে আস্তে আস্তে হালকা যে সবুজ কালার সেটা আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে একটু হলুদ কালার অ্যাড করব, জাস্ট সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। গাঢ় আর হালকা সবুজ দিয়েই অনেক সুন্দর করে গাছ আঁকা যায়। এখানে সুন্দর করে ব্ল্যাক দিয়ে শেড দিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছিলাম যে গাছটার কাণ্ডটা আমি ব্ল্যাক ব্ল্যাক রাখবো, একটু গাঢ় রাখবো, তাই এখানে কালো আর খয়েরির কম্বিনেশনটা করব। আপনারা দেখতেই পাচ্ছেন গাছের কাণ্ডটা মোটামুটি হয়ে গেছে। এটা একটু ধৈর্য সহকারে এঁকেছি, কারণ আমার গাছ আঁকতে খুবই ভালো লাগে। আপনারা জানেন আমার প্রায় ভিডিওতেই আমি গাছ বিভিন্ন রকম করে আঁকার ট্রাই করি। আসলে গাছের যে সবুজ কালারটা না, সেটা আসলে আমার ফুটে তুলতেই বেশি ভালো লাগে। এই তো গাছের চারপাশে আমি দিয়ে দিচ্ছি একটু কালো কালার দিয়ে মরা ডাল। এইগুলো দিলে মনে হয় কি গাছটাকে আরও বেশি রিয়েলিস্টিক মনে হয়, এই জন্যই দেওয়া। অন্যান্য যে ব্যাপারগুলো সেগুলো থেকে আমার সবচেয়ে বেশি গাছ আঁকতেই ভালো লাগে। আমি দূরে যে নৌকাটা এঁকেছিলাম সেটার পালের যে রঙটা সেটা করে নিচ্ছি। সুন্দর করে হলুদ এবং কমলার একটা মিক্সচার তৈরি করেছি। এবার মেয়েটার জামাটা আমি গোলাপি রং করব, তাই গোলাপি রংটা অ্যাপ্লাই করে নিচ্ছি। সুন্দর করে পুরো জামাটা গোলাপি কালার করা হয়ে গেলে আমি লাল কালার দিয়ে শেড দিব। লাল কালার দিয়ে শেড দেওয়ার একটাই উদ্দেশ্য, মেয়েটার বডির যে পার্টগুলা সেগুলো একটু ফুটিয়ে তোলা যাবে। আর জামার মধ্যে যে কুচি থাকে, যে ভাঁজ থাকে, সেগুলো আমি লাল দিয়ে ফুটিয়ে তুলেছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি যে আমার ভিডিওর মাধ্যমে কেউ যেন একটু উপকার হয়, কারো উপকৃত হন, বাচ্চাদেরকে শেখাতে পারেন, নিউলি যারা শিখছেন তারা যেন একটু শিখতে পারেন। আর আপনাদের লাইক, সাবস্ক্রাইব এই সকল কিছু আমাকে ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য অনুপ্রেরণা দেয়। তাই দয়া করে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তাসফিয়া ড্রয়িং একাডেমি একটি ছোট্ট পরিবার। এই পরিবারটাকে একটু একটু করে বড় করার জন্য সবাই আমাকে একটু সাহায্য করুন। আমি এখানে ফুলগুলো এঁকে নিলাম। ফুলগুলো আমি একটু গোলাপি কালার করে দিয়েছি। তো এখন একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, ছাতা বরাবর উপরে আমি কিছু কালো কালো কালার দিয়ে কিছু ডাল এঁকে নিয়েছিলাম, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। সেখানে আমি কিছু পাতা দিয়ে দিলাম এবং পাতাগুলো যেন একদম বাতাসে এসে স্পর্শ করছে ছাতাটাকে, সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। কিছু সৌন্দর্য বাড়ানোর জন্য ডালগুলোর মধ্যে একটু লাল লাল ছোঁয়া দিলাম, যাতে এটা যে ফুল সেটা বোঝা যায়। খুবই সিম্পলি রাখার চেষ্টা করেছি। এবং যেহেতু বাতাস হচ্ছে, বৃষ্টি পড়ছে, এটা বোঝানোর জন্য আমি পাতাগুলো যে ঝরে ঝরে পড়ছে সেটা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি। মেয়েটার চুল হচ্ছে এখানে মেইন ফ্যাক্ট, কারণ দৃশ্যটাতে ফার্স্টেই আপনারা দেখেছেন সবচেয়ে আকর্ষণীয় জিনিস এখানে মেয়েটার চুলটা ছিল, চুলটা উঠছিল। তো এই চুলটাই আমি কালো কালারের যে পেন্সিল কালারটা আছে সেটা দিয়ে আমি চুলটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। সুন্দর করে চুলটা কমপ্লিট করে নিলাম।
এবার আমি যে ছাতার উপর যে গাছের ডালগুলো ছিল সেই ডালগুলো একটু ফুটিয়ে তোলার চেষ্টা করছি। ছাতার যে ভাঁজগুলো সেগুলো আমি কমপ্লিট করছি এখানে। মোটামুটি আমার দৃশ্যটা রেডি, আর সামান্য কিছু খুঁটিনাটি কাজ রয়ে গেছে, সেগুলো করলেই মোটামুটি আমার দৃশ্যটা কমপ্লিটভাবে একদম রেডি হয়ে যাবে। যেহেতু নৌকাটা এঁকেছি, নৌকার কালো কালার করে নিচ্ছি এবং নিচে যে পানি সেটা বোঝানোর জন্য নিচেও কালো কালার দিয়ে শেড দিব। নৌকার যে পাল আছে সেটাও শেড দিয়ে নিচ্ছি। মোটামুটি নৌকাটাকে ফুটিয়ে তুললাম কালো কালার দিয়ে। এবার মাটিটা কমপ্লিট করে নিব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন। দৃশ্যের খুঁটিনাটি জিনিসগুলো ফুটিয়ে তুলতে কালো কালারের যে পেন্সিল কালারটি আছে এটার আসলে জুড়ি মেলা ভার। তো যেহেতু এটা নদী, আর সৌন্দর্য বাড়ানোর জন্য নদীর চারপাশে একটু যে পাড়ের জায়গাটা সেখানে আমি একটু বেড়া দিয়ে দিব। এটাও কালো কালার দিয়েই দিব, এটা জাস্ট একটা বাড়তি সৌন্দর্য অ্যাড করবে দৃশ্যটার মধ্যে। মেয়েটার হাতের যে শেপটা সেটা একটু ঠিক করে নিচ্ছি। সবসময় দেখবেন কালারগুলো যেন মিলেমিশে যায় এবং কালারগুলো যেন আলাদা আলাদা করে বোঝাও যায়। কি বোঝাতে চাচ্ছেন সেটা যেন ফুটিয়ে তুলতে পারেন। যেমন আমি এটা বৃষ্টির ছবি আঁকতে চাচ্ছি, দেখতেই পারছেন বৃষ্টিও দিয়ে দিলাম, বৃষ্টির ফোঁটাগুলোও দিয়ে দিলাম, এবং এখানে যে মোটামুটি একটা বৃষ্টিপাত হচ্ছে, বাতাস হচ্ছে, সেটা মোটামুটি বোঝা যাচ্ছে। সুন্দর করে কালো কালার দিয়ে বৃষ্টিগুলো আমি ফুটিয়ে তুললাম। মোটামুটি দৃশ্যটা একদমই রেডি। কালো কালার দিয়ে মাটির একটু ফুটিয়ে তুলছি, একটু গাছের যে ছায়াগুলো আছে সেটা ফুটিয়ে তুলছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। আসলে বর্ষাকালে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার কারণেই মনের আনন্দ থেকেই এই দৃশ্যটি আঁকলাম। কেমন লেগেছে সবার কমেন্ট করে জানাবেন। আমার দৃশ্যটি একদমই রেডি, আর আমার দৃশ্যটি ভালো লাগলে বাসায় এঁকে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।